Hello guys, welcome back to the channel Bong Express Vlogs. Bong Express Vlogs মানে রিভিউ আনবক্সিং। তো চলুন আজকে রিভিউ আনবক্স করব ফ্লিপকার্ট প্রসিদ্ধ অ্যাপ ফ্লিপকার্টের একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন ফ্লিপকার্ট এখন আপনার নিজস্ব ভাষাতেও পাওয়া যাচ্ছে, ইন এর ওন ল্যাঙ্গুয়েজ সব রকম ভাষা আছে এবং ফ্লিপকার্ট এখন ইউজার ফ্রেন্ডলি প্যাকেজে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এটি পেপার ব্যাগ, এখন আর কোনো প্লাস্টিক ব্যাগে দেওয়া হয় না। সে নো টু প্লাস্টিক বর্জন করুন, এটা এনভায়রনমেন্টের পক্ষে ভালো। চলুন দেখা যাক আমাদের পার্সেলে কী আছে। দেখতে পাচ্ছেন আমি পার্সেলটি খুলে ফেলেছি। এবার দেখতে পাচ্ছেন আমাদের কাছে আজকে আছে একটি জিন্স প্যান্ট, কুক অ্যান্ড কিচের স্লিম ব্ল্যাক জিন্স প্যান্ট। কুক অ্যান্ড কিচ একটি যথেষ্ট রেপুটেড এবং নামি কোম্পানি ফ্লিপকার্ট এবং মিন্ত্রাতে। কুক অ্যান্ড কিচের অনেক প্রোডাক্ট আমার এখানে আনবক্স করা আছে চ্যানেলে, সেগুলো দেখে নিতে পারেন। আর মেনলি এটা মিন্ত্রার ব্র্যান্ড, ফ্লিপকার্ট এবং মিন্ত্রা একই ব্র্যান্ড হওয়ায় এখন দেখতে পাচ্ছেন এখানেও যে আমার কাছে পার্সেলটা দেওয়া আছে সেটা দেখতে পাচ্ছেন মিন্ত্রা সিল করা রয়েছে এবং এখানে মিন্ত্রা অরিজিনাল দেখা রয়েছে। চলুন আমি দেখাচ্ছি প্রোডাক্টটা। দেখতে পাচ্ছেন এই ব্ল্যাক প্যান্টটি কুক অ্যান্ড কিচের ব্র্যান্ডিং করা, এমআরপি 2499, 2499 টাকা। দেখতে পাচ্ছেন কুক অ্যান্ড কিচের অবশ্যই সবসময় প্রোডাক্টগুলি ভালো হয়। ব্র্যান্ডিং দেখতে পাচ্ছেন এখানে মিন্ত্রা অরিজিনাল রয়েছে, এটি মিন্ত্রারই সাব ব্র্যান্ড বা ব্র্যান্ড বলতে পারেন। এখানে ব্যাজিং করা রয়েছে কি সুন্দর কুক অ্যান্ড কিচেন ব্ল্যাক প্যান্টে, ফুল ব্ল্যাক। চলুন এবার ভেতরটা আমি খুলে দেখাই প্যান্টটি কেমন। দেখতে পাচ্ছেন এবার আমি প্যান্টটি পুরো খুলেছি। ভেতরে দেখতে পাচ্ছেন কুক অ্যান্ড কিচের ব্র্যান্ডিং করা রয়েছে। আমাদের কাছে যে প্যান্টটি আছে এটি 30 সাইজ বা 30 সেন্টিমিটারের, 30 ইঞ্চির, 30 মাপের যাতে কোমর হয় তাদের যে 30। দেখতে পাচ্ছেন এখানে একটি দুপাশে দুটি পকেট আছে, একটি কয়েন পকেট আছে এবং ব্যাকের দুটো পকেট আছে এবং দেখতে পাচ্ছেন মেটালিক চেন আছে। চেনের কোয়ালিটি যথেষ্ট ভালো এবং প্যান্টটির পায়ের মধ্যে রিপ্ট আছে, ছেঁড়া আছে, এটি ভালো টেক্সচার, স্টাইল স্টেটমেন্ট অ্যাড করার জন্য দুপাই আছে এবং এর নিচে পায়ের দিকেও আছে দুপাই। এই রিপ্ট ভাবটি প্যান্টটির একটা লুকটিকে আরও বেশিভাবে এনহান্স করছে। এবার দেখুন একটা আমি পুরো সিনেমেটিক দেখিয়ে দিচ্ছি। এবার চলুন প্যান্টটার পেছন দিকটা দেখছেন পুরো সিম্পল ব্ল্যাক। আগেই তো আমি দেখিয়েছি পেছনে দুটো ব্যাক পকেট আছে এবং পুরো সিম্পল ব্যাক, পেছনে কোনো কারিকার্য কিছু করা নেই, সিম্পল ব্ল্যাক। এটা স্লিম ফিট প্যান্ট কিন্তু একটু রিল্যাক্স, পুরো চাপা স্কিনি টাইপের না, বাট স্লিম ফিট প্যান্ট। লাস্ট অফ অল যথেষ্ট ভ্যালু ফর মানি প্রোডাক্ট। 2499 এমআরপি রয়েছে। এবার দামে আসা যাক। এটা আমি ফ্লিপকার্ট সেলে কিনেছি জাস্ট ফর 425, 425 টাকায়। হলো না একটা ভালো গুড ডিল? ইয়েস, আপনারা চাইলে আপনারাও সংগ্রহ করতে পারেন। প্যান্টটি যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই মিন্ত্রা থেকেও বুক করতে পারেন এবং ফ্লিপকার্টেও খুঁজতে পারেন। কুক অ্যান্ড কিচ ব্র্যান্ডের 2 জায়গায় উপলব্ধ আছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন। লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধব প্রিয়জনদের মধ্যে এবং আমাদের সাথে থাকুন। আরও এরকম নতুন রিভিউ এবং আনবক্সিং ভিডিওর জন্য সাথে থাকুন, সঙ্গে থাকুন। টাটা।